রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমামের পূর্বে সেজদা থেকে মাথা উত্তোলন করবে, আমার ভয় হয় না জানি আল্লাহ তাআলা তাকে গাধার আকৃতিতে রূপান্তর করে দেন অথবা তার মাথা গাধার মাথার মতো হয়ে যায়। এই হাদিসের মর্ম হলো আল্লাহ তাআলা তার মাথা গাধার মাথার মতো আর তার শরীর গাধার শরীরের মতো বানিয়ে দিবেন। আল্লাহই ভালো জানেন। অর্থাৎ কেউ যদি ইমামের আগে সেজদায় যায়, তার মাথা গাধার মতো মাথা করে দেওয়ার কথা বলা হয়েছে এই হাদিসে। এই হাদিস দ্বারা চেহারা বিকৃত ঘটে যাওয়ার প্রমাণ পাওয়া যায়। আল্লাহ তাআলা সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।